হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আসছি ছোট একটা ডোবার ভিতরে অনেক ছোট ছোট পোনা দেখা যাচ্ছে। এই পোনার সাথে একটা মাছ দেখা যাচ্ছে নিচে একবারে। ওই মাছটাকে ধরবো, তবে এক হাত দিয়ে মোবাইল দিয়ে ভিডিও করব আর এক হাত দিয়ে মাছটা ধরার চেষ্টা করব। দেখতে থাকো। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসলে এক হাত দিয়ে মাছ ধরা অনেক কষ্টের ব্যাপার, অনেক কষ্ট এক হাত দিয়ে মাছ ধরা। তারপর আমি এক হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করছি, ইনশাল্লাহ। দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আমার ডান হাতে মোবাইল দিয়ে ভিডিও করছি এবং বাম হাত দিয়ে আমি মাছটা ধরার জন্য চেষ্টা করে যাচ্ছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো।